আজ বানিয়ে নিলাম ডিম ভর্তা। শীতের রাতে গরম ভাতের সাথে যদি একটুখানি ডিম ভর্তা থাকে তাহলে আর কিছুই লাগবে না। আর এই ডিম ভর্তাটা বানানো ভীষণই সহজ। তার জন্য প্রথমে এখানে 4টি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর তারপরে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন ভেজে নিয়েছি। আর তারপরে এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তার সাথে কিছুটা পরিমাণে ধনেপাতাও আমি কুচি করে কেটে নিয়েছি। সমস্ত কিছু একটা প্লেটের মধ্যে নিয়ে আমি ডিমগুলোকে ছাড়িয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর অনেকটা পরিমাণে সরষের তেল দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে পেঁয়াজের সাথে লঙ্কা আর রসুনটাকে নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ধনেপাতা দিয়ে মাখিয়ে তারপরে এখানে ডিমগুলোকে খুব ভালো করে মিহি করে ভেঙে দিতে হবে। আর ডিমগুলোকে ভেঙে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু চটকে মেখে নিতে হবে। আর তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ডিম ভর্তা। আমরা এখানে ডিম ভর্তা দিয়ে ভাত খেতে থাকি, আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।